ঘুম থেকে উঠেই দেখলাম নাইকা থেকে একটা পার্সেল চলে এসেছে, তো চলো সেটাই আনবক্স করি। আর বেশি কিছু আমি অর্ডার করিনি, কিছু আমার শেষ হয়ে গেছিলো, সেগুলোকেই আমি রিস্টক করছি। তো ফার্স্টেই ছিল বি বডি ওয়াইজের একটা আন্ডারআর্ম রোল অন, আর এই টোনারটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, জানি না কেমন হবে। তারপরে ছিল হচ্ছে ডট অ্যান্ড কি এর এই নাইট ক্রিমটা, এটা হচ্ছে সিসা কামিং নাইট ক্রিম, এটা অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। আর তারপরে আমি একটা দিওয়ালি স্পেশাল মেকআপ লুক করছিলাম, ওটাই কমপ্লিট করলাম। আর মা একটু বেদানা ছাড়িয়ে দিয়েছিল, সেটাই খেলাম স্নান করে উঠে। আর আজকে লাঞ্চে ছিল মাটন আর কিছু আলু ভাজা আর তার সাথে উচ্ছে ভাজা। তারপর সন্ধ্যাবেলা বনু একটা স্ন্যাক্স এনেছিল, সেটাই খেলাম, এটার নামটা আমার ঠিক খেয়াল নেই। আর আমাদের পাশের বাড়ির আন্টিটা রিসেন্টলি পুরী গেছিলো, তো সেখান থেকেই আমাদের জন্য প্রসাদ এনেছে, আর তার সাথে এই কিউট একটা সিলভার ঘটও দিয়েছে। সো দ্যাটস ইট।